গাড়ি চালায়। আপনি এটা গাড়ি গাড়ি চালান না? এই গাড়ি হ্যাঁ হ্যাঁ, আমি এই গাড়ি চালাই দীর্ঘ কয় পাঁচ বছর ধরে? বছর ধরে চালাইতেছি। এই লং বং না? ইদানিং চলছে, তবে চালাবো আর কি, যতদিন চালাতে পারি চেষ্টা আছে আর কি। তো না, তা আপনার আপনারা, আপনার কি হেল্পার লাগবে কেউ? বিশ্বাস না না, চলবে? এখন বর্তমানে হেল্পার নেব না, হুম। কিছুদিন পরে নেব। এবং যারা দেখবেন আমাদের এই তো গাড়ি চালানোটা, যারা শিখতে চাবেন তারা একটু বেশি বেশি লাইক করবেন, একটু ফলো করবেন আমাকে, আমি শিখিয়ে দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ। ধন্যবাদ, থ্যাংক ইউ। ধন্যবাদ।